বন্ধুরা এই সিকিউরিটি গার্ডটি অফিসের ভিতরে এসে অফিসের বসকে বলে, স্যার আমি আর এখানে চাকরি করব না। তখনই অফিসের বস বলে, কেন কি হয়েছে? এবার সিকিউরিটি গার্ডটি বলে, আমি খাবার খাচ্ছিলাম, তখনই অফিসের ম্যাম আমাকে ডাকে, আর আমি যখনই ওখানে যাই আমাকে কেক এনে দিতে বলে, আমি কেক এনে দেই। আবার আমাকে চা আনতে বলে, আর আমি বললাম ম্যাম আমি খেয়ে নেই তারপরে চা এনে দিব। এবার আমার কথা শুনে ম্যাম আমাকে একটি চড় দেয় আর বলে, যেটা বলছি সেটা কর, যা তাড়াতাড়ি। এইরকম শুধু আজকে না, প্রতিদিন আমার সঙ্গে এরকম করে। এবার অফিসের বস বলছে, ঠিক আছে তুমি বাইরে যাও, আমি দেখতেছি। এবার বস ওই অফিসের মেয়ে স্টাফটাকে ডাকে আর গাড়ির চাবিটি দিয়ে বলে, আমার গাড়িটি একটু পরিষ্কার করে দাও। এবার মেয়েটি বলছে, আমি কেন গাড়ি পরিষ্কার করব, যার কাজ সে করবে, আমি তো এখানে অফিসে কাজ করি, আমি কেন গাড়ি পরিষ্কার করব। এবার বস বলে, তুমি যদি গাড়ি পরিষ্কার করতে না পারো তাহলে সিকিউরিটি গার্ডটিকে এটা ওটা আনতে কেন বলো, তার কাজ তো গেটের মধ্যে। এবার বস এই মেয়েটিকে অনেক গালি দেয়, তারপরে এই মেয়েটি তার ভুল স্বীকার করে। তো বন্ধুরা এই ভালো বসটির জন্য অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন।